গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পরিবেশ অধিদপ্তর এবং UNDP এর সাথে সম্মিলিত প্রচেষ্টায় দেশের সর্বাধিক পরিবেশ বান্ধব এসি নিয়ে এলো ওয়ালটন। পরিবেশ বান্ধব R290 রেফ্রিজারেন্ট ইকোসন সিরিজের এই এসি পরিবেশের ভারসাম্য রক্ষায় ওজোন স্তরের কোনো প্রকার ক্ষতি সাধন করে না এবং বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি প্রতিরোধে সর্বাধিক কার্যকরী। Walton Air Conditioner, comfort without compromise.